নমস্কার প্রিয় খামারি বন্ধুরা, আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ। আজ আমি অবস্থান করছি উত্তরবঙ্গে কোচবিহার। তার আসার একটাই কারণ হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল। আর ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে নাকি প্রফিট করা যায় না, সেই সম্বন্ধে জানতে চলে এসেছি ডাকুয়ার গোট ফার্ম। এইখানে একটা সময় আমরা দেখিয়েছিলাম খুব একটা কোয়ালিটি না, কিন্তু আজকে এসে দেখবো যে কোন কোন কোয়ালিটির ছাগল তৈরি করেছেন এই ডাকুয়া। বারবারি ছাগল, একদম হাড়গোড় বের করা বারবারি ছাগল। সমস্তটা তথ্য থাকবে এই ভিডিওর মাধ্যমে। স্টল ফিটিংয়ে ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে কি প্রফিট করা যাবে, আপনারা কিভাবে করবেন, সেই সব উপস্থাপনা করব আজকে। আমি চলে এসেছি সরাসরি কিন্তু ডাকুয়ার এখানে। জেনে নেব উনি কি খাবার খাইয়ে ছাগল তৈরি করেছেন, আপনারা কিভাবে করবেন, সমস্ত থাকছে এই ভিডিওর মধ্যে। চলুন আমরা সরাসরি চলে যাব এই খামারিতে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো চলুন সরাসরি চলে যাই এই ফার্মে। দাদা নমস্কার। নমস্কার, কেমন আছেন বলুন? হ্যাঁ ভালো। আচ্ছা, আমরা তো একটা সময় এই ফার্মে এসেছিলাম আর কি, দেখেছি যে ছাগলগুলোর কি কোয়ালিটি, কিন্তু আজকে এসে দেখছি যে খুব সুন্দর কোয়ালিটি হয়েছে আর কি। ব্ল্যাক বেঙ্গল এত সুন্দর কোয়ালিটি হট করে দেখা যায় না আর কি। তো যে একটা সময় এসে দেখেছি যে বারবারিগুলো খুব রুগ্ন নিয়ে এসেছিলেন, সেগুলো দেখছি খুব তরতাজা হয়ে গেছে, বা ব্ল্যাক বেঙ্গলগুলো খুব ডেভেলপ হয়েছে। আচ্ছা, এটার কি রহস্য দাদা? রহস্য জানবো, তার আগে যদি আপনার পরিচয়টা একটু দিতেন দাদা। আমার নাম ডাকুয়া, আমি কোচবিহার থেকে বলছি। তো কম বেশি যারা ভিডিও দেখে, ফার্মিং লাইনে যারা আছে, আমাকে চিনেই থাকবে। অবশ্যই অবশ্যই দাদা। তো এর আগে তো আমি অন্যান্য প্রজাতি নিয়ে ফার্মিং করেছিলাম, যেটা আমাদের বাড়িতে যে ফার্ম ছিল, সিরোহি, বিটেল, তোতাপুরি, যমুনাপুরি, সমস্ত ব্রিড। তো সে সময়টায় আমার মানে ব্ল্যাক বেঙ্গলের প্রতি তেমন একটা চাহিদা ছিল না। আর সে সময়টায় কি বাইরের ব্রিডেরও একটা ভালো চাহিদা ছিল, না হঠাৎ করে এরকম ব্রিড কেউ দেখেনি। তো যাই হোক, দীর্ঘদিন চালানোর পর এরপরে ধীরে ধীরে যখন সেই ব্রিডটা অ্যাভেলেবেল হয়ে গেল, সেরকমভাবে আর চাহিদা হচ্ছিল না। আর অ্যাকচুয়ালি আমাদের উত্তরবঙ্গে তো লম্বা কানওয়ালা বলতেই চলে না। তারপরে আমি বিভিন্নভাবে চিন্তা ভাবনা করে দেখলাম যে আমাদের ব্ল্যাক বেঙ্গলটাকে ডেভেলপ করা যায় কিনা। আচ্ছা, তো এর আগে তো আমি ছোটোবেলায় দেখেছি ব্ল্যাক বেঙ্গল অনেক বড় বড় সাইজের হয়। তো যার জন্য ওই চিন্তা ভাবনা নিয়ে এই যে সেট আপটা, এটা নতুন করে করা, এটাতে সম্পূর্ণ ব্ল্যাক বেঙ্গল রাখার একটা পরিকল্পনা। আচ্ছা, তো ব্ল্যাক বেঙ্গল মার্কেট থেকেই কালেকশন করেছি, এখানে তো সেরকম কোনো ফার্ম নেই। তো কালেকশন করেই আমি চেষ্টা করতেছি এদেরকে স্টল ফিডিংয়ে, এবং স্টল ফিডিংয়ে করার পর এদের যে জেনারেশনটা, সেটাকে আরেকটু ডেভেলপ করা। এই জন্য আপনি যে এই যে ব্ল্যাক বেঙ্গলটা আপনি বলছেন যে ডেভেলপ করবো, আচ্ছা ব্ল্যাক বেঙ্গল দিয়ে কি ব্ল্যাক বেঙ্গলের ক্রস করাচ্ছেন, নাকি ব্ল্যাক বেঙ্গল দিয়ে এখন অন্য বারবারি দিয়ে ক্রস করাচ্ছেন? মানে অ্যাকচুয়ালি আমার যেটা টার্গেট, যে ব্ল্যাক বেঙ্গলকে ব্ল্যাক বেঙ্গল দিয়েই করাবো। তবে ভালো রকম সে মানে ব্রিডার না পাওয়ার কারণে আমি সেটা আর্টিফিশিয়ালি করাচ্ছি। আচ্ছা, মানে এআই এর মাধ্যমেই আমি করাচ্ছি। তো দেখাবো, বাচ্চা দেখাবো যে এআই এর বাচ্চা কেমন হয়, কেমন রেজাল্ট এসেছে। আচ্ছা, তার আগে আমি একটা কথা বলি দাদা, এই যে ছাগলটা দেখছি, এইটা দাদা ব্ল্যাক বেঙ্গল কত ওয়েট হবে দাদা? এটা তো বিশাল একটা বড় ব্ল্যাক বেঙ্গল। সর্বপ্রথমে বলবো, অনেকে হয়তো হঠাৎ করে এই ছাগলটাকে দেখে বলবে যে এটা ব্ল্যাক বেঙ্গল নয়, ফালতু কথা বলছে, কারণ এই জিনিসটা আমি বোঝাই। শুধু বন্ধুরা দেখুন ছাগলটা না, মানে বিশাল ওয়েট। দাদা ওয়েটটা কত হবে? এটা লাস্ট যেদিন আমরা ওয়েট করলাম 41 কেজি 800 গ্রাম ওজন এসেছিল। 41 কেজি 800? হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল 41 কেজি 800, ভাবতে পারছেন আপনারা? অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল কি এতটাই ওয়েট হয়? না, অ্যাকচুয়ালি দেখো, এগুলো রেয়ার ব্রিড, এরকম একটা দুটো দেখা যায়। আর এটা অনেকে বলবে যে লোম বড়, এটা ব্ল্যাক বেঙ্গল নয়। কারণ এটা বলার উদ্দেশ্য, যারা উত্তরবঙ্গে আছে কম বেশি, যারা আলিপুরদুয়ার সেই জঙ্গলে এলাকাগুলো, পাহাড় সাইডে এসছে, তারা বলতে পারবে যে ব্ল্যাক বেঙ্গলি সেখানে গিয়ে কি হচ্ছে, যেন একটু গায়ের লোমগুলো চলে আসছে। মানে ঠান্ডা এলাকা তো যেহেতু আমাদের আত্মীয় স্বজন, মানে আমরা তো বর্ডারেই রয়েছি, কোচবিহার আলিপুর বর্ডারেই। আচ্ছা, তো আমাদের বাড়ির থেকে 2 কিলোমিটার গেলেই আলিপুরদুয়ার শুরু হয়, সেখান থেকে জঙ্গল। তো যেগুলো বাগানি এলাকা, চা বাগান এলাকা, পুরো এলাকায় দেখবেন ব্ল্যাক বেঙ্গলের লোম আছে। তো এরকম ব্ল্যাক বেঙ্গল খুব রেয়ার পাওয়া যায় আমাদের এই দিকটায়। তো তবুও আমি একটা পেয়েছি, এটা কালেক্ট করে রেখেছি। তো বেশ ভালোই দেখছি আমি যে এর গ্রোথ, বা এবার ফার্স্ট টাইম প্রেগনেন্ট, এনেও বেশি দিন হয়নি। আচ্ছা আচ্ছা, শুধু যে ওই ব্ল্যাক বেঙ্গল বলে এমন কিছু না, প্রত্যেকটা ব্ল্যাক বেঙ্গলের কিন্তু খুব সুন্দর সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, প্রত্যেকটা ব্ল্যাক বেঙ্গল আপনারা নিশ্চয়ই দেখলে মানে বুঝতে পারছেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটি। খাবার মেনু কি থাকছে এত সুন্দর কোয়ালিটি মানে হওয়ার কারণটা কি? দেখুন এখনও কিন্তু অ্যাকচুয়ালি আমি কনফার্ম বলতে পারবো না যে একটা খাবারের উপর আমি ডিপেন্ডেড, কারণ আমি বিভিন্নভাবে খাবারের খরচাকে কমানোর জন্য বিভিন্ন রকম খাবার দিয়ে যাচ্ছি। তো এতদিনে যে আমি খাবারগুলো দিচ্ছি, আমার কাঁচা ঘাস সবুজ ঘাস বলতে একটুখানি তো সামনে দেখাই যাচ্ছে, সবুজ ঘাসের উপর সেরকমভাবে আমি নির্ভরশীল থাকতে পারবো না আশা করি। আচ্ছা, তবু চেষ্টা রাখছি যে সবুজ ঘাসটা যেন পর্যাপ্ত দিতে পারি। এর জন্য এটা কি টোটালটাই ফিডের উপর চলছে? হ্যাঁ, টোটালটাই ফিডের উপর চলছে। আচ্ছা, তো আমি একটা ফিডের উপর বেশ কিছুদিন ধরেই আমি ট্রায়াল দিচ্ছি যে ফিডটা যেন কম খরচা এবং সবাই খামারি করতে পারে। আচ্ছা দাদা, এইখানে একটা প্রসঙ্গ থেকে যায় না যে স্টল ফিডিং এ ব্ল্যাক বেঙ্গল আমরা প্রত্যেকটা প্রতিবেদনে তুলে ধরেছি বা অনেক প্রতিবেদনের মাধ্যমে আমরা শুনে এসেছি যে স্টল ফিডিং এ ব্ল্যাক বেঙ্গল চাষ করা যায় না, তো আপনি সেটা করে দেখাচ্ছেন, মানে এইটা ঠিক কীরকম, মানে কীভাবে? হ্যাঁ, অবশ্যই হবে। দেখুন, হবে না বলতে এটা ভুল কথা, কারণ এদের যে একটা ক্যারেক্টার আর কি, ব্ল্যাক বেঙ্গলের ক্যারেক্টার হচ্ছে মানুষ বাড়িতে পালন করে, মাঠে ছেড়ে, জঙ্গলে ছেড়ে, রাস্তায় বেঁধে। তো এই যে ক্যারেক্টারটা থাকার কারণেই কিন্তু আমরা যখন ব্ল্যাক বেঙ্গল মার্কেট থেকে নিয়ে আসছি, পাড়া গ্রাম থেকে নিয়ে এসে স্টল ফিডিংয়ে যখন রেখে দিচ্ছি না, এরা এতটাই চেঁচামেচি করছে, তারা তো আবদ্ধভাবে ছিল না, ছাড়া অবস্থায় ছিল, স্বাধীনতাভাবে ছিল। তো এখানে সে যখন একটা আবদ্ধ জায়গার মধ্যে পড়ে যাচ্ছে, এরা টেনশনে খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছে, খাচ্ছে না। এবার যে খাবারগুলো দিচ্ছেন সেগুলো তারা পছন্দ করছে না, তাদের চাই সবুজ ঘাস। তো এই জন্য একটু ফার্স্ট টাইম একটু সমস্যা হয়। তো সেটা 1 মাস হতে পারে, 2 মাস হতে পারে, 3 মাস হতে পারে। একজন খামারির ওপর নির্ভর করবে মানে সে কতটা ম্যানেজ করতে পারতেছে। তো 1 মাস, 2 মাস বা 3 মাস পর যদি তাদেরকে একটা সেটিংয়ের মধ্যে নিয়ে আসে, আয়ত্তের মধ্যে নিয়ে আসে, তাহলে কিন্তু ব্ল্যাক বেঙ্গলকেও একদম সহজে যে কোনো খামারি স্টল ফিডিংয়ে করতে পারে। আচ্ছা, আপনি যে ফিডটা দিচ্ছেন, ফিড দিয়ে ফার্মিং করে প্রফিট করা যাবে দাদা? এখন যেহেতু আপনি ট্রাইবাল রুমে রয়েছেন বা ফিডে হয়তো ডেভেলপ আসছে, মানে সেই যে খরচার ম্যানেজমেন্টটা করে কি লাভবান হতে পারবে খামারি? দেখুন, আমি যেটা হিসাব করেছি, যদি ফিডটাকে আমরা কন্টিনিউ করতে পারি এবং জিনিসগুলো যদি আমরা সহজে পাই কালেকশন করতে, দেখুন এখন বর্তমান ভুট্টার বাজার হচ্ছে প্রায় 23-24 টাকা আমাদের এখানে। তো এবার সিজনে আমাদের এখানে দাম কমে যায়, 15-16 টাকায় চলে আসে। তো এই যদি 15-16 টাকায় যদি আমি ভুট্টা কিনে যদি ফিডটাকে বানাতে পারি, মোটামুটি ভালো একটা প্রফিট থাকছে। কিন্তু একটা সিজন আসে যেটা 3-4 মাস থাকে, যে সময়টায় ভুট্টার রেটটা বেশি থাকে, সেই সময়টাকে আমাদের একটু ম্যানেজ করতে হবে। তো সেই সময়টাকে ম্যানেজ করার জন্য আমি যেমন যে এই মানে করতেছি, ট্রায়াল দিচ্ছি, ম্যানেজ করার জন্য এবার টার্গেট নিচ্ছে এই যে সর্ষে গাছ, যেটা আমি ফ্রিতে পাচ্ছি, চাষিরা জ্বালিয়ে দিচ্ছে, ফেলে দিচ্ছে, সেটাকে কালেকশন করেছি, সেটাকে মেশিনে কুচিয়ে সেটাকে আমি এর সঙ্গে অ্যাড করলাম। মানে যে টাকার আমার ফিড যেত, তো সেখান থেকে আমি 20% ফিড কমিয়ে দিয়ে এটা আমি 40% ঢুকিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি দাদাকে একটু কথাটা আটকে দিলাম, আপনাদেরকে একটা সরাসরি জোর গলায় চিৎকার করে বলতে চাই, পশ্চিমবঙ্গে এমন কোনো মানুষ হয় না যে মানুষ খাবারের ট্রায়াল করছে, কারণ ফিড সবাই কেনা খাবার কিনে খাওয়াতে শিখে মানে পারে বা সবাই সেইটা নিজের নাম করে চালায়। সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে শুধু প্রত্যেকটা খামারির জন্য নিজে খাবার তৈরি করে, এক্সপেরিমেন্ট তৈরি করে সেটাকে চেষ্টা করে দেখছে যে সেই খাবারটা মানে প্রত্যেকটা খামারির উদ্দেশ্যে, সেই খামারি যাতে অল্প খরচায় সফল হতে পারে, তার জন্যই কিন্তু খাবারটা তৈরি করে বারবার। দাদা, এইটা যে আপনি যে তৈরি করছেন, ওটা কতদিন ধরে হচ্ছে দাদা? এটা প্রায় আমার 2 বছর হয়ে গেল এর উপর ট্রায়াল দেওয়ার। 2 বছর ধরে আমি মানে চেষ্টা করতেছি বিভিন্নভাবে খরচা কীভাবে কমানো যায়। তো তার আগেও বলছি, অনেকেই প্রশ্ন করে দাদা কি ফিড, দেখুন এই ফিডটার মধ্যে অনেক কিছু আর্টিফিশিয়ালি জিনিস মিক্স করা আছে। তো কম বেশি আমি বলেই দেই, কারণ প্রত্যেকটারই তো একটা সিক্রেট আছে। তবুও এখানে কিছু জিনিস বলে দিচ্ছি। আমার ফিডের মধ্যে এমন কিছু জিনিস মিক্স রয়েছে, ধরুন বিভিন্ন রকমের যে অ্যামাইনো অ্যাসিড, আচ্ছা, যেটা কিনা প্রোটিনের কাজে লাগে। আজকে বিভিন্ন রকমের যে অ্যামাইনো অ্যাসিড, সেটা আমি আর্টিফিশিয়ালি দেওয়ার চেষ্টা করতেছি। ক্যালসিয়ামের জন্য আমি যেমন লাইমস্টোন পাউডার, কম বেশি সবাই জানে লাইমস্টোন পাউডারের মধ্যে প্রচুর ক্যালসিয়াম থাকে। তারপর ডাইক্যালসিয়াম ফসফেট, এর মধ্যেও ক্যালসিয়াম এবং ফসফরাস থাকে। এরপরে ম্যাগনেসিয়াম সালফেট, যেটা এমসিপি বলা হয়, এই 3টে আমি ক্যালসিয়ামের জন্য দিচ্ছি। এছাড়াও আমি এক্সট্রা করে এর মধ্যে মিনারেল মিক্সার,
এর মধ্যে জিঙ্ক, কপার, কোবাল্ট, ভালো ধরনের ট্রেস মিনারেল মিক্সচার ইউজ করতেছি। এরকম আরও বহু জিনিস রয়েছে, যেমন যে কোনো জিনিস তো এক্সপেরিমেন্ট করতে গেলে তো অনেক সময় খরচা হয়, অনেক নষ্ট করতে হয়, সেটা তো অনেক রকম ঝামেলার বিষয় থাকে। হ্যাঁ, তো সেইগুলো কিন্তু আপনাকে অতিক্রম করে যেতে হচ্ছে। হ্যাঁ, আমি যেমন এর আগেই বলছি, আমি যে র মেটেরিয়ালগুলো নিয়েছিলাম তো টোটালটাই ছিল অ্যাকচুয়ালি মানে এটা পাখিদের গ্রেডে, মানে পোলট্রি ফিডে ইউজ হতো এই ম্যাটেরিয়ালগুলো, বা হাঁসের ফিডে, মাছের ফিডে, এই সমস্ত ফিডে ইউজ হতো। তো সেই ম্যাটেরিয়ালগুলো ইউজ করার পর আমি দেখেছি সেটাতে আমার প্রয়োজনের অধিক লেগে যাচ্ছে। মানে এই জিনিসগুলো আলাদা আলাদা গ্রেডে তৈরি হয়, তো আমাদের প্রয়োজন হচ্ছে যেটা কি বলবো, যেটা রুমেন প্রোটেক্টেড, মানে যারা যোগালিকারক পশু যেমন গরু, ছাগল, ভেড়া, মোষ, এই যে প্রজাতিগুলো রয়েছে তাদের রুমেন প্রোটেক্টেড যে র মেটেরিয়াল সেটার প্রয়োজন। তো সেই রুমেন প্রোটেক্টেড র মেটেরিয়াল আমি প্রথমে জোগাড় করতে পারিনি। এখন যেহেতু ধীরে ধীরে আমি যোগাযোগ হচ্ছে, আমি বিভিন্ন জায়গায় ট্রাই করতেছি, নেওয়ার চেষ্টা করতেছি। তো এর আগে আমার যে খরচা হয়েছিল সে তুলনায় এখন যেটা খরচা হচ্ছে অনেকটা কম, এবং আগে যে রেজাল্ট পেয়েছি আমি আশা করছি এখন যে রেজাল্টটা আমি এর থেকে বেটার পাবো। এখনও কিন্তু ইউজ করিনি, ম্যাটেরিয়াল আমার চলে এসছে, এবারে হয়তো 3-4 দিনের মধ্যে ফিটটা রেডি করব। আচ্ছা দাদা, আমাকে একটা সময় আমরা দেখেছিলাম আগের বারে এসে যে বারবারিগুলো খুব রুগ্ন নিয়ে এসেছিলেন, মানে বাঁচানো সম্ভব না, শুধু একমাত্র মনে হয় আপনি বাঁচিয়েছেন এরকম একটা ব্যাপার। আমি একটু সরাসরি দেখবো সেগুলো দাদা, একটু চলো আমরা দেখি সেই বারবারিগুলো, যে বারবারিগুলো সম্পূর্ণভাবে মানে প্রায় মৃত। ক্লিপ নিশ্চয়ই আপনাদের দেখাবো, আর এখন বারবারিগুলো কেমন হয়েছে সেটা একটু দেখি। তবে এই বারবারিগুলো নাকি? হ্যাঁ, এই বারবারিগুলো তো তখন 4 পিস ছিল, তো আমি কিন্তু 2 পিস বিক্রি করে দিয়েছি। আচ্ছা, এই যে বারবারিগুলো বাচ্চাও দিয়ে দিয়েছে। আচ্ছা, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে বারবারিগুলোর কি কোয়ালিটি। এই কোয়ালিটি কিন্তু এসছে শুধু এখানে এসে একদম প্রায় মৃত অবস্থায় নিয়ে আসে, মানে চলবে না। দাদা আপনি তো একদম অল্প দামে নিয়ে এসেছিলেন, মানে চলবে না, তাই তো? ও তো বেচতেই পারছিল না, আমাকে অনেক রিকোয়েস্ট করার পর আমি তো নেওয়ার জন্য প্রথমে মানা করি। আচ্ছা, তারপরে আমারও খুব খারাপ লাগলো, বেচারা বলছে দাদা অনেকগুলো মাল আমার নষ্ট হয়ে গেছে, কমসে কম যে ক টাকা পাই। তারপর আমি নিয়ে আসার পর জানি না কি হবে। তো যাই হোক, আমি এদের উপর পরিচর্যা, ভালো খাবার এবং এদের উপর একটা মানে ট্রিটমেন্ট আমি প্রয়োগ করি, যার ফলে কিন্তু বারবারিগুলোকে সুস্থ করতে পেরেছি। এর বাচ্চাও হয়ে গেছে, 2টো মা বাচ্চা সব বিক্রি করে দিয়েছে। আর ওই দেখুন, এই যে একটা ফিমেল বাচ্চা। বারবারিগুলো মানে এখানে শুধু ব্ল্যাক বেঙ্গল থাকবে, বারবারি থাকবে না? হ্যাঁ, বারবারি থাকবে না। আমি এই 2টো ভালো, যদি মানে ভালো সেরকম কাস্টমার পাই, আমি এই বারবারিগুলো সেল করে দেবো, মানে টোটালি ব্ল্যাক বেঙ্গলের। আমরা তো ব্ল্যাক বেঙ্গল তো উত্তরবঙ্গে এসে দেখছি প্রত্যেকটা জায়গায়। হ্যাঁ, তো আপনি কি বলতে চাইছেন যে ব্ল্যাক বেঙ্গল মানুষের করা উচিত, অন্য জায়গায় চলবে? এই যে একটা ধোঁয়াশার মধ্যে মানুষ চলে, কিছু কিছু জায়গায় দেখেছি যে ব্ল্যাক বেঙ্গল করছে, ব্ল্যাক বেঙ্গলের নাম বলছে কিন্তু অথচ ব্ল্যাক বেঙ্গল না। এইটা মানে ঠিক মানুষ, আপনি কি বলতে চাইছেন যে হ্যাঁ তারা কিভাবে ব্ল্যাক বেঙ্গলটাকে করলে ভালো হবে বা প্রফিট করতে পারবে? দেখো, ব্ল্যাক বেঙ্গল প্রথম কথা হচ্ছে মানে যে সমস্ত এলাকায় ব্ল্যাক বেঙ্গল ছাড়া অন্য ব্রিড চলবে না, সেখানে অন্য ব্রিড না করাই বেটার। আচ্ছা, আজকে আমাদের এখানে যেমন একটা সময় আমি তোতাপুরি সিরুহি করেছিলাম, একদম আমরা দেখেছি। তো যাই হোক, প্রথমে শখের জন্য মানুষ নিয়েছিল, এরপরে হলো কি যারা শখের যে কজন নেওয়ার, তাদের নেওয়া শেষ হয়ে গেছে। এবার আমার বাকি ব্রিড কি হবে? তো বাকি ব্রিড আমি বিক্রি করতে পারছিলাম না, তো তারপর আমাকে কি করতে হলো, এই ব্রিডগুলো আমাকে দক্ষিণবঙ্গে নিয়ে বিক্রি করতে হলো। আচ্ছা, তো এবারে আমার দক্ষিণবঙ্গে যখন নিয়ে যেতে হচ্ছে, আমার এই যে একটা খরচা প্রায় 30-35 হাজার টাকা খরচা হয়ে যেত, যাওয়ার পরে ওয়েট লস হয়ে যেত। তো এই যে একটা হেডেক, তো এই যে হেডেকের জন্য কিন্তু আমি ওই সমস্ত ব্রিড বাদ দিলাম এবং ব্ল্যাক বেঙ্গলকে আমি বেছে নিলাম। এবং লোককেও বলছি, যে ব্যক্তি খামার করবে প্রথমে ওনার নিজস্ব এলাকায় মানে ভেরিফাই করতে হবে যে সেখানে কোন ব্রিডটা চলে, মানে মাংসের জন্য। একদম আমিও এইটাই কিন্তু দর্শকের উদ্দেশ্যে প্রত্যেকটা ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরি যে আপনার এলাকাটাকে দেখুন। এলাকাটা দেখলে কি হবে, সেই এলাকায় আপনার মালটা বিক্রি করতে সুবিধা হবে। হ্যাঁ, কারণ আপনাকে নিয়ে অন্য জায়গায় যেতে হবে না, অন্য জেলায় ঘুরতে হবে না, আপনার জেলায় আপনি বিক্রি করতে পারবেন। আর না হলে তো খুব সমস্যার মধ্যে পড়তে হবে। এই যে এখানে একটা কথা বলি, আজকের ডেটে এবারে আমি কিন্তু কিছু খাসি বিক্রি করেছি। আচ্ছা, ফার্মেরও বয়স বেশি দিন নয় যদিও এই ফার্মটার, তো আমি এর মধ্যে খাসি বিক্রি করেছি, আমি ভিডিও দিয়েছি আমার চ্যানেলে। আচ্ছা, তো
তাতে আমি যেটা দেখছি যে এখনো আমার ফার্মে কিন্তু 10-12টা খাসি আছে, পিওর ব্ল্যাক বেঙ্গল। তো আমি দেখছি এখানে ফার্ম হওয়াতে রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে বা কোথাও কোথাও শুনেছে সরাসরি চলে আসছে যে দাদা আপনাদের কাছে খাসি পাওয়া যাবে, আমাদের বাড়িতে বিয়ে আসছে, তো এরকম করে সবাই যোগাযোগ করছে। আচ্ছা, আপনাদের ফার্মে আসছে মানে পাঁঠাটার ডিমান্ড বেশি? হ্যাঁ, পাঁঠার ডিমান্ড বেশি, কিন্তু খাসিটা শুধু বিভিন্ন অকেশন আর বিয়ে অনুষ্ঠান এই সমস্ত চলে আর কি। আচ্ছা, তো এত ডিমান্ড দেখছি যে খাসির, প্রায় লোক আসছে। আচ্ছা আচ্ছা। তো তাতে আমি আশা করি যদি ভালোভাবে এখানে একটা আমি সেট আপ করতে পারি, খাসি তৈরি করতে পারি, মানে পার ইয়ার 100টা খাসি বিক্রি করা কোনো ব্যাপার না। একদম ফার্মে থেকে আমাকে হাঁটিও যেতে হবে না, কোথাও যেতে হবে না। দাদা আমাকে একটা কথা বলুন, সবশেষে দাঁড়ায় দাদা লাভ। আচ্ছা, সত্যিই কি ছাগল খামারে লাভ রয়েছে? কিছু কিছু দর্শক বা নতুন খামারি যারা নতুনভাবে শুরু করেছে বা তারাও যেন ধোঁয়াশার মধ্যে চলছে যে আমি সত্যিই কি প্রফিট খুঁজে পাবো, এইটা মানে কি, আপনি তো প্রায় 14-15 বছর ধরে ব্যবসার সঙ্গে জড়িত বা একটা যুক্ত রয়েছেন, তো সেই বিষয়ে যদি আপনি কিছু বলতেন যে হ্যাঁ সত্যি এরকম কিছু রয়েছে। দেখুন, লাভ নেই এটা ভুল কথা, লাভ অবশ্যই আছে, কিন্তু লাভটাকে ধরা এটাই হচ্ছে বড় ব্যাপার। এবার লাভটাকে আমি যে ধরবো তার জন্য আমার কাছে তো ক্ষমতা থাকতে হবে, আমার টেকনিক জানতে হবে, তবেই না আমি ধরতে পারবো। আমি মাছ ধরা শিখিনি, নদীতে ঝাঁপ মারলাম মাছ ধরতে পারবো? কোনোদিনও পারবো না। এর জন্য বিভিন্ন মাধ্যম আছে, মাছ ধরার জন্য ছিপ আছে, মাছ ধরার জন্য ধরুন বিভিন্ন বর্ষা আছে বা কি বলবো জাল আছে। তো ঠিক সেরকমই যখন আমি এই যে খামারে এসেছি, খামারের বিষয়টা আমাকে জানতে হবে, মানে এখানে লাভ ধরার জন্য যে বিষয়টা সেটা হচ্ছে কি আমার টেকনিক জানতে হবে, কোন ব্রিড দিয়ে করব, কিভাবে করব, কিভাবে ফিড দেব, কিভাবে ফার্ম ম্যানেজমেন্ট করব, আচ্ছা, এরপরে কত টাকা খরচা হবে এবং কত টাকা প্রফিট, এই যে পুরো বিষয়টা আমাকে একটা ক্যালকুলেশন করে দেখতে হবে। ধরুন আমি 10 পিস ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে ফার্ম শুরু করলাম, প্রত্যেক দিন একটা ছাগলের পিছনে আমি 15 টাকা করে খরচা করলাম, আচ্ছা 20 টাকায় করলাম। 20 টাকা যদি খরচা করি আমার মাসে প্রায় 600 টাকা চলে আসছে। তো মাসে যদি 600 টাকা চলে আসে, বছরে আমার কত হচ্ছে 7,200 টাকা। তো 7,200 টাকা যদি একটা মায়ের পিছনে খরচা হয়, তাহলে আমার 10টা মা ছাগল আছে, 7 × 70, 10 × 2 = 20, প্রায় আমার বলতে গেলে 1 লাখ টাকা খরচা আছে। আচ্ছা, পরিষ্কার কথা, যদি আমি ঠিকঠাকভাবে 10টা ছাগলকে ম্যানেজ করি, নিজের লেবার সহ 1 লাখ টাকা খরচা আছে। আচ্ছা, কিন্তু এই 1 লাখ টাকা আমি কিন্তু এই 10টা ছাগল থেকে ওঠাতে পারবো না। কেন পারবো না? কারণ 10টা ছাগলে যদি আমার বছরে 30টাও বাচ্চা দেয়, মানে আমি অ্যাভারেজ ধরছি 30টা বাচ্চা দেয়, দুটো করে যদি দেয়, 30টা যদি বাচ্চা দেয়। আচ্ছা, না না, যদি 10টা যদি হয়, বছরে দুবার আসে তো বাচ্চা? হ্যাঁ, দুবার। যদি দুটো করে আসে মানে 4টে হয়ে যাবে। হ্যাঁ, মানে সেখানে 4 × 10 = 40 হচ্ছে, তো 30টা ধরছে, আমি 30টা ধরলাম। আচ্ছা আচ্ছা, তো 30টা ধরলাম, তো 30টা যে আমার বাচ্চা আসলো, 30টাই যে মেল হবে বাচ্চা সেটা না। আচ্ছা আচ্ছা, ফিমেলও হবে, তার মধ্যে ফিমেলও হবে। তো দেখা গেল আমার 15টা মেল 15টা ফিমেল হলো। ফিমেলগুলো আমি বিক্রি করছি না, ফার্মে রেখে দিচ্ছি, আর যে মেল কটা হলো আমি সেটা হয়তো বিক্রি করলাম। আচ্ছা, এবার অ্যাভারেজ যদি আমি ভালোভাবে রাখতে পারি 5,000 করে বেচতে পারবো, মানে পাঠা অবস্থায় আমাদের উত্তরবঙ্গের হিসাবে। আর যদি খাসি করি তাহলে হয়তো একটু বেশি দামে বিক্রি করতে পারবো। তো আমার 5-15 75,000 টাকা আসলো, এখনো কিন্তু আমার ঘাটতি। তো এটা যদি আমি ঘাটতি মনে করি তো ঘাটতি, আর যদি মনে করি না ঘাটতি নয়, কারণ আমার ব্যালেন্সটা থেকে গেল ফিমেল, তো সেটা দিয়ে আমি ধীরে ধীরে বাড়াতে পারবো। তো এই যে 10টার হিসাবটা আমি দিলাম যে প্রথমবারে আমি লাভ করতে পারবো না, এই 10টা যদি আমি ধরে রাখি, প্রথমবার হয়তো আমার লাভ হবে না, দ্বিতীয় বছরে লাভ হবে না, তৃতীয় বছর থেকে কিন্তু আমি প্রফিট পাবো। আচ্ছা, আর যদি তার ভালো অভিজ্ঞতা থাকে, সে যদি আগের থেকে বিষয়গুলো ভালোভাবে বুঝে উঠতে পারে, তাহলে প্রথমেই সে 20টা দিয়ে শুরু করবে। 20টা ভালো যদি ব্ল্যাক বেঙ্গল মা ছাগল হয়, তো 20টা থেকে যদি করে, সে কিন্তু একটা প্রফিটের মুখ দেখতে পাবে। কিন্তু দেখুন এখানে বললাম যে এত হচ্ছে, এত খরচা, তো এই যে খরচাটা আমাকে ম্যানেজ করতে হবে। আজকে আমি 20 টাকার মধ্যে একটা মা ছাগলকে প্রত্যেকদিন খাবার দেবো, সেটা কি করে দিতে পারবো, এই হিসাবটা আমাকে দেখতে হবে। তো এর জন্য আমাকে চেষ্টা করতে হবে কম পয়সায় কিভাবে আমি খাবারের যোগান দিতে পারবো, ভালো খাবার দিতে পারবো। এই জিনিসগুলো আমাদের দেখতে হবে। এই যে আপনি বললেন যে 20খানা ছাগল দিয়ে শুরু হবে, হ্যাঁ, সে আস্তে আস্তে বাড়াতে পারবে। তো সেই ক্ষেত্রে আমি একটা কথা বলি দাদা,
প্রায় খামারে ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে ক্রস করিয়ে দিচ্ছে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গলের সাথে। তো মানুষ কিভাবে চিনবে বা মানুষ কোথায় পাবে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল? আপনি তো বহু কষ্ট করে জোগাড় করছেন দেখতে পাচ্ছি, তো এইটা ঠিক মানে সে কোথায় জোগাড় করবে? আমাকে বহু ফোন করে, দাদা অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল কোথায় পাবো? দেখুন, অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল একমাত্র যদি আসে সেটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গ। একদম। হ্যাঁ, এবার যারা উত্তরবঙ্গের খামারিরা আছে তাদের কোনো অসুবিধা নেই। আশপাশে যদি 4-5টা গ্রাম ঘোরে, সে ভালো ভালো ব্ল্যাক বেঙ্গল কালেকশন করতে পারবে। আমাদের গ্রামেও প্রচুর হ্যাঁ প্রচুর রয়েছে। তো সব কোয়ালিটির তো নেওয়া যাবে না, যেগুলো ভালো আছে হয়তো বেচবে না, কিন্তু সময় লাগবে, তাকে একটা সময় করে কালেকশন করতে হবে। আচ্ছা। তো দ্বিতীয় হচ্ছে যদি ভালো অভিজ্ঞতা থাকে তাহলে সে মার্কেটে থেকে কালেক্ট করতে পারে, মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু মার্কেটটা একটু রিস্কি, তাকে মার্কেট থেকে নেওয়ার আগে অনেক কিছু আগে জানতে হবে। হ্যাঁ, তারপরে মার্কেট থেকে সে তুলতে পারবে। এছাড়া এরকম তো খামারি এখনো উত্তরবঙ্গে আমি ব্ল্যাক বেঙ্গলের পিওর ব্ল্যাক বেঙ্গল সেরকম দেখছি না, যদিও আসছে 2-1 জন, তো তারা এতটা সাপ্লাই দিতে পারবে না। আচ্ছা। হ্যাঁ, তো এটা এই জন্যই আমি বলবো যারা ব্ল্যাক বেঙ্গল নিতে চায়, যদি কেউ দক্ষিণবঙ্গের নিতে চায়, উত্তরবঙ্গে যদি কোনো ভালো খামারি থাকে তার সঙ্গে যোগাযোগ করুক। দরকার হলে তার যদি কোনো আত্মীয় বাড়ি থাকে, কোনো বন্ধু বান্ধব থাকে, সেখানে আসুক, থাকুক, তার থ্রুতে, ওর বন্ধুর থ্রুতে সে আশপাশে গ্রাম থেকে ওনার মাধ্যমে কালেকশন করুক, কালেকশন করে নিয়ে যাক। মানে আমাদের দক্ষিণবঙ্গে দাদা অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল আমি তো দেখি না, আমি এত জায়গায় ঘুরি আমি দেখি না, হয়তো খুব কম, মানে 2-1টা চোখে পড়ে যে বিশাল আকারে ফার্মিং হচ্ছে বা বিশাল আকারে ঘুরছে, পাড়া গায়ে থাকছে, এমন কিছু নেই। এমন কিছু নেই। হ্যাঁ, খুব সবার সাথে ক্রস হয়ে গেছে, সবাই চায় একটা বড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, মানে ক্রস করিয়ে দিয়েছে, এরকম একটা ব্যাপার। তো সেই ক্ষেত্রে বলছি যে উত্তরবঙ্গে এসে দেখছি যে প্রচুর আপনাদের এই সাইডে পাড়া গায়েও ঘুরছে এবং আপনারা আস্তে ধীরে ধীরে ফার্মিংও চলছে। আমি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর বলুন বা জলপাইগুড়ি, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখছি সেটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ফার্মিং চলছে। হ্যাঁ হ্যাঁ, তো এই সাইড থেকে এলে মোটামুটি নিতে পারবে। অবশ্যই পারবে। আচ্ছা আচ্ছা, আর লাস্ট আমাদের একটাই উত্তর দিন, মোটামুটি ব্ল্যাক বেঙ্গল মিনিমাম কটা নিয়ে শুরু করতে পারে? দেখো, প্রথম তো কথা হচ্ছে আমি মানে আগাগোড়া থেকেই বলে আসছি যে প্রথম একজন খামারি যখন নতুন শুরু করবে সে 5টা, 7টা, 10টা, এর থেকে যেন বেশি না হয়। আচ্ছা। এরপরে যদি তার অভিজ্ঞতা হয়, সে যদি বুঝতে পারে যে না, নতুন একটা ছাগল আনার পর এই এই সমস্যা হয়, এটাকে এইভাবে কাটিয়ে উঠতে হয়, এরপরে সে করুক না, আস্তে আস্তে বাড়ায়। মানে একবারে যেন না আনে, একবারে আনলে হয়তো সেটা সামাল দিতে পারবে না, শেষে দেখা গেল যে একসঙ্গে ভালো ভালো ব্ল্যাক বেঙ্গল কালেকশন করলো, নিয়ে আসার পর এত সমস্যায় পড়লো, ছাগল খাবার খাচ্ছে না, কারণ স্টল ফিডিংয়ে নিয়ে এসছে, হঠাৎ করে খাবার খাবে না, এইভাবে তারা ধীরে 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 না খেয়ে অসুস্থ হয়ে পড়বে, তখন সেটাকে সামাল দিতে পারবে না। তো আমি বলবো প্রথমে 5টা নিয়ে আসুক, সেই 5টার উপর সে বেশি করে সময় দিক, ভালোভাবে তাদেরকে স্টল ফিডিংয়ে নিয়ে আসার চেষ্টা করুক, তারপরে একটা দুটো করে কালেকশন করুক। কিন্তু সেক্ষেত্রে হয়তো যারা দূর থেকে নিয়ে যাবে তাদের একটু সমস্যা হবে। তো সেক্ষেত্রে বলবো যদি কোনো খামার থাকে এরকম, জানি না উত্তরবঙ্গে থাকলেও থাকতে পারে, যদি সেরকম কোনো ভালো খামারই থাকে, সে যদি তার খামারের স্টল ফিডিংয়ের যে ব্ল্যাক বেঙ্গল সে যদি দিতে পারে, তো সেখান থেকে খামারই নিতে পারে। আচ্ছা। আর দাদা আরেকটা বলি, এই যে প্রশিক্ষণের বিষয়টা, প্রশিক্ষণ নিয়ে একটা তর্ক বিতর্ক সবসময় জন্য লেগে থাকে। তো আমি কিছুদিন আগে একটা দাদা প্রতিবেদন করেছিলাম বর্ধমান জেলায়, সেখান থেকে একটা ট্রেনারের কাছ থেকে প্রশিক্ষণ নিয়েছিল। সেই প্রশিক্ষণ দাতা কি করছে, প্রশিক্ষণ দিচ্ছে অথচ তার সঙ্গে কোনো টাচে ট্রেনিং দেওয়ার পরেও তো আমার মনে হয় আপনি যেভাবে করেন বা আরও সব 2-1 জন ট্রেনার রয়েছে, আমি সবসময় তাদেরকে নাম করি যে তারা ওয়েস্ট বেঙ্গলকে বাঁচাতে চায় বা তারা ফার্মিংটাকে বাঁচাতে চায়, কিন্তু বেশ কিছু ট্রেনার কি করছে, তারা জিনিসটাকে ট্রেনিং করছে, তার যার সঙ্গে ওর ওই পর্যন্ত সম্পর্ক, আর কিন্তু তার সঙ্গে যোগাযোগ রাখছে না। তো এইটা কি বলছেন যে প্রশিক্ষণটা তারা কেমনভাবে নিতে পারে বা এই যে জিনিসটা, এটা কি ভালো ভালো জিনিস? দেখুন, প্রশিক্ষণে এই যে 7 দিন হোক, 3 দিন হোক বা যে কদিনের করায় জানি না, তো এতে যতগুলোই শেখাক না কেন সবগুলো কারোর মাথায় ঢুকবে না। একদম একদম, সেটা আমারও ক্ষমতা নেই, কোনো নতুন একটা বিষয় গিয়ে ট্রেনিং নিলাম, কোনোদিন আমার মাথায় ঢুকবে না। তো এর জন্য আমাদের বেসিক যে মানে বলবো যে ছাগল পালনের যে ভাষাটা, এই লাইনের যে ভাষা, এই লাইনের সেটা তাকে বোঝানো, হ্যাঁ সেটা বোঝানো, তো ওটা যদি আমি বুঝতে পারি তবেই আমি প্রশ্ন করতে পারবো। তো প্রশিক্ষণটা সেরকমই, সে আসবে, বেসিক জিনিসগুলো দেখবে, বুঝবে, বিভিন্নভাবে সেগুলোকে কি বলবো মানে বোঝার চেষ্টা করবে। তো এর পরবর্তীতে যখন খামার শুরু করবে
শুরু করার পর তো সমস্যায় পড়তেই হবে। অবশ্যই যখন সমস্যায় পড়বে হয়তো সে বুঝতেও পারলো যে না এটা হয়েছে, কিন্তু তবুও তার সাহস হবে না এটা করি, হ্যাঁ এই রোগটা হয়েছে, এই ট্রিটমেন্টটা দেবো, একদম সাহস পাবে না। তো এর জন্য কিন্তু অবশ্যই তার প্রয়োজন যার কাছ থেকে উনি ট্রেনিং নিয়েছেন তাকে জিজ্ঞাসা করা। একদম। এবার যদি না উনি ফোন রিসিভ করেন বা উনি যদি ওনার যদি কোনো মাধ্যম নেই তাকে সহযোগিতা করার বা পরবর্তীতে সাপোর্ট করার, তাহলে তো বলবো এটা উচিত নয় আমার দিক দিয়ে। এবার কে কেমন ভাবে নিচ্ছে তার ব্যাপার। এইখানে একটা কথা বলবো দর্শকের উদ্দেশ্যে, আমার পাশে যে ব্যক্তিরা রয়েছে অনেকেই চেনে খুবই ভালোভাবে চেনে। তো এই ব্যক্তি সম্বন্ধে আমি একটা কথা বলতে চাই, ইনি এমনই একটি ব্যক্তি ফার্মিং লাইনে এসে প্রশিক্ষণ না নিয়েও ইনি কিন্তু সবসময় খামারিদের পাশে ছিলেন। সেই সব প্রতিবেদন কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। বহু খামারি ভিজিট করেছি, সামনাসামনি দেখা হয়নি, ফোনে কথা হয়নি, জাস্ট ভিডিও দেখে ফার্মিং শুরু করে আজকে বড় বড় ফার্ম দাঁড় করিয়েছে। সেসব ভিডিও কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি এবং কৃষ্ণদাকে খুব মানে গুরু বলে মানে বা গুরুদেব বলে মানে সেই সব খামারি। তো আমার মনে হয় যে যারা প্রশিক্ষণ নিতে চান এমন জায়গা থেকে নিন যেসব আপনাদের পাশে সব সময় থাকবে। আপনারা এমন জায়গায় যাবেন না যে আপনারা জাস্ট যেটুকু মানে প্রশিক্ষণ নেবেন সেইটুকু সম্পর্ক, বাদ বাকি আর সম্পর্ক রাখবে না। আপনারা কিন্তু যে কোনো মুহূর্তে ফেঁসে যাবেন, কারণ 3 দিন 7 দিনের ট্রেনিংয়ে কোনো দিন সব কিছু শেখা যায় না। আমিও তো বলছি শেখা যায় না, কি দাদা, তাই না? ঠিক আছে দাদা, আমরা তো আপনাদের এটা দেখলাম খুবই সুন্দরভাবে একটা ব্ল্যাক বেঙ্গলের ফার্ম উত্তরবঙ্গে আপনি তৈরি করেছেন। আর বর্ধমান তো আপনি তো প্রায় সময় যান, দেখেছি ওর ফার্মটাও তো চলছে আর কি। আচ্ছা, বারবাড়ি দাদা, এই প্রসঙ্গে একটা ছোট করে ঢুকিয়ে দিই, এই বারবাড়ি দাদা ওটা তো একদম পুরো ওয়েস্ট বেঙ্গলের শুট করা ছাগল হয়ে গেছে। অবশ্যই পুরো মানে ওর আর কোনো ইয়ে নেই না, সবকিছু পুরো ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা, ঠিক আছে দাদা, ভালো থাকবেন দাদা। আমরা আবারও আসবো কোচবিহারে, এসে দেখবো আপনার ফার্ম কেমন চলছে। গতবারে দেখিয়েছিলাম অল্প একদম ছাগল ছিল, আজকে দেখছি প্রচুর ছাগল হয়েছে। হ্যাঁ, ছাগলগুলো খুব সুন্দর ডেভেলপ হয়েছে এবং খাবার যেটা দিচ্ছেন সেটা খুবই ভালো একটা খাবার। যারা খাবার নিতে চাইছেন অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করুন, বা দাদার সঙ্গে যোগাযোগ করে আপনারা চিন্তা করুন যে খামারটা কীভাবে অল্প খরচায় ফিড ম্যানেজমেন্ট করে খামারটাকে দাঁড় করাতে পারে। দাদা ধন্যবাদ দাদা, নমস্কার।